বিবাহিতা নারীরা যখন প্রেমে পড়েন তখন তারা ঠিক ততটাই প্রেমময় হন যতটা প্রেমময় হয় কুমারী মেয়েরা। প্রেম তো শুধু বিবাহ বা কুমারিত্ব বোঝে না, সে দেখে শুধু নিজেকে মনের আয়নায়, শোনে হৃদয়ের রাগ রাগিনী। বিবাহিতা নারীরাও সমাজের চোখ রাঙানি এড়িয়ে করে যান প্রেম একটা অমর লতার মতো। কারণ প্রেমের বীজ কেউ বোনে না, তা নিজেই হঠাৎ হৃদয়ের ভেজা মাটিতে অঙ্কুরিত হয়। প্রেমে পড়ে তারা হয়ে ওঠেন আবার সেই 17-18 বছরের তরুণী। উচ্ছ্বাসে ভরে ওঠে মন। প্রেমিকের এক ঝলক দেখার জন্য দেহের সব বাসনাকে ছাপিয়ে তাদের প্রেম খুঁজে পায় আত্মার সুখ। প্রেমিকের একটা আলিঙ্গনে তারা ডুবে যায় এক অপার্থিব আনন্দে। তারা ভুলে যায় নিজেদের সকল দুঃখ, তারা ভুলে যায় তার নিজের সকল কষ্ট। প্রেমিকের চোখের গভীরে ডুব সাঁতার দিয়ে তার প্রতিটা শব্দ, প্রতিটা হাসি তাদের করে তোলে এক অমূল্য হীরার মতন। মনে তারে বেজে ওঠে এক অনবদ্য সুর, যা ভাসিয়ে নিয়ে যায় তাদের দূর থেকে দূরান্তে। প্রেমিকের একটা ডাকে যেন 17টা বসন্ত তাদের হৃদয় জুড়ে ছড়িয়ে পড়ে। তারা ফুটে ওঠে রাঙা পলাশ ফুলের মতো, আবিরের মতো লাল রঙে। তারা আনন্দে খেলা করে বসন্তের রঙিন শিমুল পলাশ ফুলের মতো। তবুও তারা চায় না সমাজের কোনো কলঙ্ক। তারা চায় না কেউ তাদের খুলোটা বলুক, তাদের প্রেমকে অপমান করুক। তারা চায় সেরা মা হতে, তারা চায় আদর্শ স্ত্রী হয়ে থাকতে। তারা গৃহস্থ জীবনের দায়িত্বে কখনো পা বাড়ায় না পিছু হটার দিকে। তবুও মনে মনে তারা রয়ে যায় সেই নারীতেই, যে ভালোবাসা দিতে জানে সেই কুমারী মেয়েটির মতোই, যে তার বাবার আদরের মেয়ে, ভাইয়ের আদরের বোন। তারা চায় প্রেমিকের প্রত্যেক ব্যথা লুকিয়ে রাখতে নিজেদের হৃদয়ের আঁচলে। প্রার্থনার প্রতিটা মুহূর্তে চাই তার সুখের আশীর্বাদ। কিন্তু কুমারীদের মতো তাদের প্রেমের স্বপ্নের কোনো পূর্ণ ঠিকানা থাকে না। তারা জীবন চালায় এক অদ্ভুত ভারসাম্যে, এক চাকার গৃহস্থ জীবন আর এক চাকার প্রেম। নীরব রাতে নিঃসঙ্গতার ছায়ায় তারা স্বামীর পিঠে দেখে প্রেমিকের মুখ। তারা চায় প্রেমিকের সান্নিধ্যে জীবনের প্রতিটা কঠিনতায় খুঁজে পেতে শান্তির এক টুকরো ছায়া। কুমারী মেয়েরা প্রেমিকের সঙ্গে বেঁধে নিতে চায় সংসার, আর বিবাহিতা নারীরা প্রেমিককে হারাতে চায় না। তারা বাধা পড়তে চায় বিশ্বাসের ডোরে। গ্লানির আগুনে প্রেম উৎসর্গ না করে তারা নিঃস্বার্থভাবে ভালোবাসতে থাকে বিশ্বের সকল প্রেমিকাদের মতোই, সকল প্রেমিকাদের মতোই। কলমে কল্লোল সরকার আর কণ্ঠে আমি লাভলি।